বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল। সঙ্গে রয়েছে আমি মুঠি শ্রাবণ। আজকে আমি দেখাচ্ছি আমার এই যে নেপিয়ার ঘাস। দেখুন, আমার 12 কাঠা জমিতে 10 কাঠার ভিতরে যে নেপিয়ার ঘাস আছে সেগুলো আপনাদের দেখাবো। এবং আমার 5টা ছাগল আছে, 2টা বাচ্চা বাড়ি রেখে আসছি এবং 3টা দেখাবো। তো আপনারা অবশ্যই কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘাসটা আসলে দেখুন, এই যে জঙ্গলে ভরে গেছে, মানে অন্যান্য বন, এই বনগুলো আমি গরুরে কাইটে খাওয়াতে পারতেছি। এগুলো হচ্ছে বাটি বন। আর এই যে ঘাস, এই যে বড় বড়, এখান থেকে কাটছি এই 5-6 দিন, প্রায় 1 সপ্তাহ কাটতেছি এই ঘাসগুলো। আর এই পাইডে রয়েছে, এই যে দেখুন দেখাচ্ছি। তো আপনারা দেখছেন কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেল। সঙ্গে রয়েছে আমি মুঠি শ্রাবণ। তো অবশ্যই আপনারা কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যে এইখান থেকে 1 সপ্তাহ ধরে কাটিয়ে খাওয়াচ্ছি ছাগল এবং গরুরে। তো আমার ভুল হয়েছে, আমি এই বনগুলো নিংড়ানি দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, যার কারণে ঘাসটা ভালো হয় নাই। তো আপনারা অবশ্যই এই যে এই বাড়তি যে বনগুলো, এই দেখুন, এই যে ঘাস কাটছি, আর এই যে দূরত্ব, এই যে আরেকটা জালের ঘাস কাটছি, এর ভিতরে দেখুন এই যে বন ভরা। নিংড়ানি দিতে পারলে এই ঘাসের ফলটা ভালো পাওয়া যায়। নিংড়ানি দিয়ে সেচ দিলে এবং সার প্রয়োগ করলে গাছটা খুব ভালো হয়। তারপরেও ইনশাল্লাহ যা আছে আমার মোটামুটি চলে যায়, যার কারণে অতটা যত্ন নিতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো অবশ্যই আপনারা যারা নেপিয়ার ঘাস চাষ করবেন, তো এখন বৃষ্টির সময়, শ্রাবণ মাস, তো যার কারণে ছাগলগুলো নিয়ে আসছি। এই কারণে এই ঘাসের, এই নেপিয়ার ঘাস খেতে এই বেঁধে দিছি এদের একটাই কারণ, যে বাটি যে ঘাসগুলো আছে ওইগুলো খাবে, পাশাপাশি ওই নেপিয়ার ঘাসের যে কাটার পরে ছোটো ছোটো ফোট বের হয়েছে এগুলো খাচ্ছে, তাতে সমস্যা নাই। আবার এই দেখুন, এই যে বাটি ঘাসগুলো খাচ্ছে। আমার এই ছাগলটা খুব সুন্দর ছাগল। এই যে এর খাসির বাচ্চা এইটা, আর 2টা বাচ্চা হয়েছে, একটা আলান একটা খাসি বাড়ি রয়েছে। আর আমার এই যে বান্দর ছাগল, এইটা গাভিন, প্রায় 1.5 মাস। এটা খাবার কম খাই, ট্রিটমেন্ট দেওয়ার পরে অতটা ভালো রেজাল্ট আশা করা যায়নি। সকাল ধরে তেমন একটা কিছু খাওয়াইনি সময় স্বল্পতার কারণে। এখন আনছি 3 ঘন্টা এই ঘাস খাবে, একদম ফুল পেট ভরে যাবে। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের কৃষি ও গরু ছাগলের খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যারাই ছাগল কিনেন, ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত কিনবেন, বছরে 2বার বাচ্চা দেয় এবং 3টা 2টা 4টা অনেক বেশি করে বাচ্চা হয়। তো দেখাচ্ছিলাম আমার এই যে, আর এই পাশে কলা গাছ লাগাই দিছি। এই দেখুন, এইখানে ভেড়িতে প্রায় 50-60টা কলা গাছ লাগাইছি। কলা গাছের পাতা গরু ছাগলে খাই, একটা প্লাস পয়েন্ট আমার। গরু 6টা ছিল, 3টা কুরবানিতে বিক্রি করছি, আর 3টা আছে, 2টা গাই আছে, একটা আইডি আছে। তো এই দেখুন, এই যে কলা হয়েছে, কলা 1 কান 2 কান, একটু জুম দিয়ে দেখায় আপনাদের। এই যে মানে ঘাস ক্ষেতের পাশ দিয়েই হয়েছে 2 কান, যার একটা বের হয়েছে, এই আর একটা 3 কান, ওই একটা দেখা যায়। আর যাই হোক, মোটামুটি ইনশাল্লাহ ভালোই কলা গাছ পাশাপাশি দিয়ে যে লাগাইছি, দেখুন দেখা যাচ্ছে কলা গাছগুলো। একবারেই আপনাদের দেখাই দিয়েছে। ইনশাল্লাহ 7,000 টাকা লিজ দিতে হয় বছরে এই 12 কাঠা জমির। তো ইনশাল্লাহ মোটামুটি 2 চালান যদি ভালো ঘাস হয়, ইনশাল্লাহ 7,000 টাকার কাজ হয়ে যায়। তো মাসে মাসে একবার কাটা যায় এই ঘাসটা, মাসে একবার কাটা যায়। আমার যে গরু ছাগল আছে ইনশাল্লাহ চলে যায় আর কি এই ঘাস দিয়ে, পাশাপাশি বিছালি আছে। তো সুপ্রিয় দর্শক,
ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য। দেখালাম আমার নেপিয়ার ঘাস এবং এই যে ছাগল 3টা এবং আমার যে কলা গাছগুলো আছে। তো সবাই ভালো থাকুন, পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।